হ্যালো বন্ধুরা, আগামীকালকে আমরা মাছ ধরতে যাচ্ছি। পূর্বাচলে আমাদের ফ্রেন্ডের একটা লেক আছে, আমাদের একটা ফ্রেন্ড হাবিব, ওর লেকে আমরা মাছ ধরতে যাচ্ছি। এই জন্য রাতেবেলায় সব কিছু গুছাচ্ছি। এগুলো আমার অলমোস্ট 2014-এর জিনিসপত্র। আজকে অনেক দিন পরে এগুলো বের করলাম। এগুলো দিয়ে আমরা আগামীকালকে মাছ ধরতে যাব। এগুলো হচ্ছে হুক, ডিফারেন্ট কাইন্ডস অফ হুক আমার কাছে আছে। তারপরে এই যে আরেকটা জিনিস আছে এখানে বের করি, এই যে এটা হচ্ছে মাছের যেখানে হুকটা লাগাই এটার মধ্যে লাগাইতে হয়। হ্যাঁ, এটাকে সিঙ্কার্স বলে। হ্যাঁ, যেন পানির গভীরে যেতে পারে আর এই বড়শিটা। তারপরে এইখানে আরও আছে, এই যে এটা দিয়ে হাঙ্গর মাছ ধরা যায়, বুঝছেন? লোল একটু মজা করলাম। তারপরে এখানে আবার আরও কয়েকটা মেশিন আছে, এই যে একটা তারপর একটা ছুরি আছে, এটা দিয়ে সবাইকে ফেলবো। তো আমি এটা রেডি করতেছি, আমার এগুলো প্যাক করা ছিল, আজকে সব বের করছি এখান থেকে। ইনশাল্লাহ আগামীকালকে সকাল 8:30-টার দিকে আমরা চলে যাব মাছ ধরতে। আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আপনারা সকালবেলায় বের হয়ে আবার বাসা থেকে বের হয়ে গেলাম। এখন জিনিসপত্র সব রাখবো, এই যে মাছ ধরার জিনিসপত্র, হেভি হেভি জিনিস নিচ্ছে। হ্যাঁ, আমরা চলে আসছি মাছ ধরার জন্য রূপগঞ্জ এরিয়াতে। এই হচ্ছে লেক, এখানে আমরা মাছ ধরবো। অসম্ভব সুন্দর একটি জায়গা। আমাদের সব প্রস্তুতি চলছে এখানে। আমাদের সাথে আব্দুল্লাহ ভাই আছে, তারপর আমাদের আরেক ব্রাদার আছে, আমাদের স্বপন এলেন, স্বপন ভাই আছে, যার কথা গাড়িতে বলেছিলাম। এখানে আছে নাদিম, তারপর হাবিব। হাবিব বন্ধু একটু তাকাও, হ্যাঁ দাও। হাই। ঢালি ভাই কোথায়? ফ্যান রেডি করতেছে। আমরা আজকে মূলত হাঙ্গর মাছ ধরবো। দেখুন বন্ধুরা, হাঙ্গর মাছ এই বোটটাকে নষ্ট করে ফেলেছে, এটা এনে এখানে রাখা হয়েছে। ঢালি ভাই কোথায়? ঢালি ভাই, ঢালি ভাই, এই যে এই ভাই আছে আমাদের সাথে। তারপরে ঢালি ভাই কত সুন্দর একটা প্যান্ট পরছে, ওনার ছেলের প্যান্টটা পরছে। লেকের আরেকটা সাইড বন্ধুরা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আসলে প্রায় 9 বছর পর মাছ ধরতে এসেছিলাম। মানে এসেছিলাম না, মানে আসছি আর কি। সুন্দর। ওই যে উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা দেখে মনে হইতেছে যে সিলেটের জাফলংয়ে যাওয়ার সময় যে পাহাড়, ওই পাহাড় মনে হচ্ছে দেখে। আমাদের গিয়ার্সগুলো এখন রেডি করতেছি বন্ধুরা। এই যে এখানে আব্দুল্লাহ ভাই নিয়ে আসছে মাছ ধরার জন্য। আর এটা শার্ক মাছ খাবে তাই নিয়ে আসছে। ফিটনি টপ, এটা খেলে ওর মাথা ঘুরায় দেয়, তখন সে কি করে এই ছিপের মধ্যে ধরা পড়ে। এই যে রেডি করতেছে। এই হলুদটা আপনার? হ্যাঁ, এটা দিয়ে আমি ধরলাম। কি সুন্দর ভাইরা, ভাইরি দেখেন। নাদিম, তুমি কোনটা ধরবা? পাকিস্তানি? আমি পাকিস্তানি। ঠিক আছে। এলেন স্বপন, কেমন লাগতেছে ভাই? ওই দূরের জায়গাটা মনে হইতেছে না ইয়ে পাহাড়? পাহাড়, হ্যাঁ পাহাড় পাহাড় মনে হইতেছে ভিডিওতে। মনে হইতেছে মাছ পাইলি। এখন পর্যন্ত মাছ আমরা পাইনি, ইনশাল্লাহ আশা করছি পাবো। প্রচন্ড রোদ এখন। আমার মনে হয় ওই চার থেকে খোল ফেলালে মাথা ঢোকে। সুন্দর পরিবেশ, যত দূর যায় লেক। আব্দুল্লাহ ভাই একটা ধরে ফেললো, বিশাল বড় একটা পুঁটি মাছ। এই দেখি, এটা সাইজটা দেখি, সাইজটা দেখাই। এই দেখেন, অনেক বড় পুঁটি মাছ ধরা পড়লো। আমরাও ওয়েট করতেছি, ইনশাল্লাহ আমরাও ধরতে পারবো।
আমাদের সাথেই মাছ থাকুন। ধরা পড়লো আলহামদুলিল্লাহ। এই দিকে দেখেন, এই দিকে দেখেন, এই যে দেখেন, এটা দেন, বালতি বড় লাগবে একটা। মাশাআল্লাহ করতেছি, এর মধ্যে আমরা আবার আমাদের একটু আলহামদুলিল্লাহ স্যান্ডউইচ বানাচ্ছি। স্যান্ডউইচ বানাচ্ছে আমাদের টুনা আলামিন স্যান্ডউইচ। ঢালি ভাই। টুনা এটা কি স্যান্ডউইচ। স্যান্ডউইচ? ইটস টুনা টুনা। এটা খাইলে হইব নাকি গুনা? ইন সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার অয়েল। ও ভেরি বস। দিস ইজ স্যান্ডউইচ স্প্রেড ওকে, এন্ড আলমারাই চিজ। আলমারাই চিজ এটা। ইয়েস। ভাই আগে শুরু করে দিছে। ভাই ধরেন, হ্যাঁ রেডি। মাশাআল্লাহ। বহুত দূরে গেছে। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ বড় মাছ হাঙ্গর। হাঙ্গর চলে আসছে। টান দাও টান দাও টান দাও টান দাও টান দাও। ভাই বড় আছে। ওটা দিয়ে ওই দিক যাইতেছে। তুমি পড়ো না ভাই, সাবধানে। কিন্তু নিয়ে নিছে এনতে। হ্যাঁ এদিকে। ভাই আমি কি পারবো? তুমি পারবে, তুমি পারবে। নাদিম জালি নিয়ে রেডি আছে। হ্যাঁ হ্যাঁ, সুলতান ভাই পাইছে পাইছে। সুলতান ভাইটাই উঠছে। 3 কেজি লইব। এই যাইছে। সুতা যখন টানে মাছ আছেই। আস্তে আস্তে। আরে ওরে খেলাইতাছি। তুই বুঝবি না তোর খেলা। তোর কেজিতে হ্যাঁ পড়ছে। হ্যাঁ, ভাই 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 ভাই। জায়গা ওইখানে নিয়ে জায়গা। বড় মাছ বড় মাছ। এটা বড় একটু। সুলতান ভাই সবচেয়ে বড় মাছ ধরছে আজকে। যাক, কিন্তু এটা সেরেই আমরা দেখলাম না। এটা আমার কাছে আই ভাই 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 ভাই। এই যে সামনে। হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় আছে। ওই না আমার তো আপনারটা সরালেন, আপনারটা সরালেন ভাই। আপনারটা বাইজা গেছে, আপনারটা বাজাই দিছেন ভাই, আপনারটা বাইজা গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরে আসলে অনেক বড়। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আব্দুল্লাহ বিশাল। নাদিম ধরো। মাশাআল্লাহ সেই সেই। ভাই সুলতান এটা নিয়ে দাঁড়াও, একটা ছবি তুলবো। বন্ধুরা আমরা আজকে প্রায় 10 থেকে 12 কেজির মাছ ধরেছি আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে। এখন আমরা বাসার দিকে রওনা হয়েছি। আর আমরা আজকে অনেক এনজয় করেছি। থ্যাঙ্কস গোস টু স্পেশালি হাবিব অ্যান্ড আলী ভাই। ওরা আজকে না থাকলে আমরা এই আনন্দটা করতে পারতাম না। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবারও দেখা হবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইমন এক্সপ্রেস 2020। ইয়েস। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।